হ্যালো বন্ধুরা, আমি আজকে আরেকটি জনপ্রিয় রেসিপি নিয়ে এসেছি, কাঁচা ইলিশের সর্ষে দই। আমি এটা একেবারেই সিম্পল মশলাতেই রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে 1/2 কাপ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি এই ছোট্ট চামচের 1 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে গরম তেলটা ছিটিয়ে উঠবে। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে লবণ একটু আর হলদি একটু দিয়ে মাখিয়ে একটুখানি সময় রেখে দিয়েছিলাম, এটাও আমি দিয়ে দিচ্ছি। সাথে সাথে আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি এতে। আর এখানে আমি 3 টেবিল চামচ সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম, ওটাও আমি এতে সাথে সাথে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু লবণ, কেন কি আমি মাছটাতে একটুখানি লবণ মাখিয়ে রেখেছিলাম। আর দিচ্ছি সামান্য একটুখানি হলদি। এখানে আমি 1 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ওটাও আমি এতে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সব। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট হতে দেব। এর মাঝে আমি একবার ঢাকাটা খুলে মাছের পিসগুলোকে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। 20-25 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। 2টো কাঁচা লঙ্কা আমি এতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এরপর আমি সার্ভ করব।